সবাই চিনি আয়রন থ্রোন, R15 মানে বস একজন। বস পাবলিক আসলেন, এলাকাবাসী স্বাগতম জানালেন। বসের জন্য আছি আমরা, যে দেখো বাকিরা। বসের চাই এভরিথিং প্রিটি, বাট বাকিদের নো এন্ট্রি। বসের লাগে না কোনো টোকেন, যখন যা চাই বস নিতে পারবেন। বসের জন্য এসির বাতাস, জুস বানাবে মেনু বিন্দাস। বসের চাই পারফেকশন, আমরা আছি নো টেনশন। বস থাকবে চিল মুডে, সার্ভিস হবে ফুল স্পিড। বসের জন্য স্পেশাল সার্ভিস, R15 এভরিথিং ইন দিস। শুরু হয়েছে সারা দেশব্যাপী বসদের জন্য বস লেভেলের সার্ভিস ক্যাম্পেইন। বিস্তারিত জানতে চোখ রাখুন ইয়ামাহার ফেসবুক পেজে।